বন্ধুরা, এই মুহূর্তে আমার হাতে যে ব্যাটারি, এটি ফিক্স সেটের ব্যাটারি, লিথিয়াম। এই ব্যাটারিগুলো দেখুন ফুলে গেছে, ব্যাটারিগুলো ফুলে গেছে বন্ধুরা। এই ব্যাটারিটা আমি চেঞ্জ করলাম, দেখুন অনেকটাই ফুলে গেছে ব্যাটারি। বন্ধুরা, কিভাবে ফুলে? ব্যাটারিটা অতিরিক্ত চার্জের কারণে ফুলে। আপনারা ফোনটা অতিরিক্ত চার্জ দিবেন না। এবং এই ব্যাটারিগুলো ফুলে গেলে কিভাবে বুঝবেন? পিছনের ব্যাক পার্টটা হালকা হালকা দেখবেন, ফোলা ফোলা লাগলে বুঝতে পারবেন যে আমার ব্যাটারিটা ভিতরে ফুলে যাচ্ছে আস্তে আস্তে। আরও অনেকগুলো পদ্ধতি অ্যাপ্লাই করে বোঝা যায় যে ব্যাটারিটা ফুলে যাচ্ছে। বন্ধুরা, ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, আর আপনারা দ্রুত চেষ্টা করবেন ব্যাটারিটা ফুলে গেলে রিপেয়ার করার, রিপ্লেসমেন্ট করে নেবেন।